পুরো 400 গ্রাম হয়ে গেছে আমাদের। চলো এবার আমি খাওয়া শুরু করি। জাস্ট কোনো কথা হবে না, ও পুরো বাড়ির রান্না। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আমি হলাম মোটো ফুডি, আর আজকের ভিডিওর জন্য আমি চলে এসেছি কেষ্টপুরে প্লেটফুল বলে একটা দোকানে। সো এইখানে আমি শুনলাম নাকি যে সব রান্না করা খাবার দাবার সব কেজি দরে বিক্রি হয়। হ্যাঁ, লিটারালি কেজি দরে সব রান্না সব বিক্রি হয়। এক্স্যাক্ট লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেটার জন্য চাপ নেই। তাও তোমাদেরকে একবার বলে দিই যে ওইদিকে হলো কেষ্টপুর, ঠিক আছে? সো কেষ্টপুর থেকে 2 মিনিট জাস্ট হেঁটে আসলেই তোমরা পেয়ে যাবে এই দোকানটা, ঠিক আছে? একদম মেন রোডের মুখেই আছে। সো চলো আমি তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই যে কী পাওয়া যায় কি না পাওয়া যায়। দেখতেই পাচ্ছ এত বড় করে একটা মেনু পোস্টার লাগানো আছে। দেখতেই পাচ্ছ তোমরা মাটন কারি 1100 পার কেজি, চিকেন কারি 450, ডাক তোমরা দেখো এখানে ডাকও পাওয়া যায় 900 পার কেজি, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের কম্বোও আছে, চিকেন পোলাও, মাটন পোলাও, ফ্রাইড রাইস, ওইগুলোর সাথেও ফ্রাইড রাইস, ডাকের সাথেও ফ্রাইড রাইস পোলাও আছে। সো এখানে বাংলাতেও আছে, আবার ইয়েতেও আছে যদি বুঝতে অসুবিধা হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা স্পেশালিটি যে এইগুলো সবই কিন্তু সলিড জিনিসটারই প্রাইস দেওয়া আছে। হ্যাঁ, আর গ্রেভি আর আলুটা কিন্তু ফ্রি পাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, গ্রেভি আর আলুটা একদম ফ্রি। এইখানে যা প্রাইস আছে সেগুলো সলিড জিনিসের দেওয়া আছে। আমি কিন্তু এখানে কম্বো খাবো এখন, ঠিক আছে? এই যে কম্বো দেখতে পাচ্ছ, কম্বোর মধ্যে আমি এই মাটন আর পোলাওয়ের কম্বোটা খাবো, যেটা ₹260। সো এইখানে কিন্তু মাটনটা দেয় হলো 150 গ্রাম, ঠিক আছে? মাটন বলো চিকেন বলো সব কম্বোতে কিন্তু 150 গ্রাম করে সলিড মাটন দেওয়া হয়, ঝোলটা কিন্তু ফ্রি, ঠিক আছে? আর পোলাওটা কিন্তু 250 গ্রাম দেওয়া হয়, পোলাও বলো বা ফ্রাইড রাইস বলো। আপনি দেখতেই পাচ্ছ যে এখানে সব খাবারগুলো রাখা আছে। তো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাটনটা এখানে, উফ সুন্দর কালার দেখতে পাচ্ছ, উফ পুরো জাস্ট কি বলবো, জিভে জল চলে আসছে, ঠিক আছে? অলমোস্ট শেষও হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। দোকানটা কিন্তু 6:30 দিক খোলে, আর এখন বাজে সবে 8টা। সো এখনের মধ্যে কিন্তু অলমোস্ট শেষও হয়ে গেছে। তো একবার পোলাওটা দেখিয়ে দিই তোমাদেরকে। উফ, বাসন্তী পোলাও কাজু কিশমিশ দিয়ে কত সুন্দর করে ইয়ে করা দেখো। আর এখানে চিকেনটা, কি গন্ধ ছাড়ছে! তোমরা যদি সেল করাতে পারতাম আমি খুব খুশি হতাম তোমাদেরকে। এখন খুব নিজেকে রিগ্রেট হচ্ছে যে তোমরা শুধু দেখছো। সো আমি কিন্তু বলছি যে এখানে টাইমিংস হলো 6:30। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমরা আসার চেষ্টা করো। চলো এখন আমরা খাই। কিন্তু সামনে দেখতেই পাচ্ছ এই যে প্লেটের যে 25 গ্রাম যে ওজন আছে, এটা কিন্তু থার্মোকলের প্লেট না, তাই জন্য এটা কিন্তু বেশি ওজন। এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি প্লেট, আর এটা দেখে আমার কিন্তু খুব ভালো লাগলো। সো এটাকে এখন টিয়ার 0 করে দেওয়া হবে, তোমরা দেখবে। এইবার পুরো হোল 400 গ্রাম টোটাল জিনিস আমরা পাবো, মানে হলো 250 গ্রামের পোলাও আর 150 গ্রামের মাটন। ওহো, কি লাগছে দেখতে! ও ড্রাই ফ্রুটসগুলো দেখো তোমরা, কিশমিশ কাজু বাদাম ভর্তি ভর্তি। এই যে এই দেখো 256 গ্রামের কিন্তু পোলাও হয়ে গেছে এখানে। এবার আসবে হলো মাটন আমাদের প্লেটের মধ্যে। টাবাস, ও পুরো 400 গ্রাম হয়ে গেছে আমাদের। চলো এবার আমি খাওয়া শুরু করি। চলো এবার ফাইনালি টেস্ট করা যাক। আহা দেখো, উফ কি সুন্দর ড্রাই ফ্রুটস দেখেছো, কত কিশমিশ, বাপ রে বাপ। ও প্রচুর কিশমিশ ভাই, বাবা ভর্তি ভর্তি কিশমিশ পেয়েছি আমি। এটা হলো
মাটনটা দেখি আমরা। ও আহা, দেখতে মাটনটা, ও হো, ও কি সুন্দর মাটন, জাস্ট দেখো মেল্ট হয়ে যাচ্ছে, একদম পুরো কচি মাটন। আর গ্রেভিটা দেখো, গ্রেভিটাও কত সুন্দর ঘন, থিকনেস, ভালো থিকনেস আছে গ্রেভিটাতে। চলো এবার তাহলে ফাইনালি টেস্ট করি। আগে একটু পোলাওটা টেস্ট করি, শুধু একটু পিস পিস নিলাম। পোলাওটা কিন্তু মিষ্টি মিষ্টি স্বাদ আসছে, বাসন্তী পোলাও যেমন স্বাদ হয়, কিশমিশটা ইজ টু গুড, মানে পরে মুখে মানে একদম মানে সোনে পে সুহাগা বলে না, পুরো ওরকম লাগছে। ওহো, হেভি সুন্দর লাগছে। চলো এবার তাহলে ফাইনালি মাটন দিয়ে টেস্ট করি। এই যে মাটন আমরা ছিঁড়ে নিলাম, একটু নিলাম, এখান দিয়ে গ্রেভি নেবো একটু। জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না। ও ও পুরো বাড়ির রান্না, হেভি সুন্দর খেতে। ও তো চলো আমি এখন এই খাবারটা কমপ্লিট করি, দিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। সো গাইস, আমার খাওয়া এখন জাস্ট শেষ হলো, আর তোমাদেরকে বলছি আমার টোটাল পড়েছে হলো 260 রুপিস, কোনো এক্সট্রা জিএসটি নেই, কিছু নেই, সব এখানে ইনক্লুডেড, এইটার মধ্যেই আছে। সো টেস্ট হিসাবে বলতে পারি জাস্ট কোনো কথা হবে না। অফকোর্স এত সুন্দর খেতে, পুরো মানে ঘরের মায়ের হাতের রান্না যাকে বলে, পুরো সেই টেস্টটা আমি কিন্তু পেয়েছি এইখানে। সো আমি অবশ্যই তোমাদেরকে রেকমেন্ড করবো এখানে আসো, ভিজিট করো, না ভিজিট করলে অনেক বড় জিনিস মিস করছো। সো এই নোটেই তাহলে আজকের ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তা অবশ্যই একটা লাইক করে দিও। ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো না করে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে আমার আইডি দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা আপডেট পেতে থাকবে, ওইখান থেকে তোমরা আমাকে ফলো করে নিতে পারো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম নতুন নতুন আরও কন্টেন্ট দেখার জন্য। সো তোমাদের সাথে আমার নেক্সট ভিডিও দেখাচ্ছে। টিল দেন, টাটা, গুড নাইট। I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety filling up every space, no privacy, and silence